আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই অনেক ভালো আছেন। আমিনুল ইসলাম ইউনিভার্স টেকনোলজি থেকে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে। যে ভিডিওটা যখন করছিলাম সেদিনটা হচ্ছে বৃহস্পতিবার, আর পরের দিন হচ্ছে শুক্রবার সবার জন্য খুবই স্পেশাল একটা ডে, ছুটির দিন। আর স্পেশাল ডেতে স্পেশাল অফার সবাই সবসময় চান, আর অনেক রিকোয়েস্ট ছিল 35 থেকে 36 বা 37 হাজার টাকার মধ্যে একটা অফার দেখানোর জন্য আপনাদের পছন্দের। আর আমি সবসময় চেষ্টা করি শুক্রবারে গেমিং প্রসেসর দিয়ে পিসি বিল করতে, কারণ অনেকেই চায় এই ধরনের পিসি নেওয়ার জন্য, শুক্রবারে আসেন পিসি বিল করার জন্য। আর আপনাদের পছন্দের গেমিং একটা প্রসেসর দিয়ে আজকে টোল অফারটা নিয়ে এসেছি আপনাদের সামনে। 36,500 টাকা দিয়ে AMD Ryzen 5 5600G এই প্রসেসরটা দিয়ে সবাই জাতীয় প্রসেসর হিসেবে এই প্রসেসরকে আখ্যায়িত করেছেন। আমি যেহেতু আপনাদেরকে অনেক ভালোবাসি, খুব ভালো একটা প্রাইসিং করে আজকের এই প্রসেসরটা 12,200 টাকা মূল্য ধরে এই টোটাল পিসি বিল্ডে টোটাল 36,500 টাকা দিয়ে এই অফারটা নিয়ে এসেছি বন্ধুরা। 5600Gর সাথে এই ফ্রাইডে অফারে, শুক্রবার অফারে অন্যান্য কী কী কম্পোনেন্ট রেখেছি সবাই চলুন একটু দেখে আসি। আজকের এই পিসি বিল্ডে কী কী প্রোডাক্ট আছে একটু আলোচনা করি সবগুলা প্রোডাক্ট নিয়ে। বন্ধুরা 36,500 টাকার এই পিসি বিল্ডে AMD Ryzen 5 5600G রেখেছি। আপনারা জানেন এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে মোটামুটি সব কাজই করা যায়, গ্রাফিক্সের কাজ, এডিটিংয়ের কাজ, গেমিং করা সবই করা যায় এই প্রসেসর দিয়ে পিসি বিল্ড করে। সবার পছন্দের শীর্ষে থাকে AMD Ryzen 5 5600G। যেহেতু প্রাইসিংটা 12,000 টাকার আশেপাশে পাওয়া যায়, সবাই প্রাইসটা মিলাতে পারেন, অ্যাফোর্ড করতে পারেন। আর AMD Ryzen 5 5600G দিয়ে আছে টোটাল অফারটা নিয়ে এসেছে আপনাদের সামনে, এবং খুব ভালো একটা প্রাইসিং করে মাত্র 12,200 টাকা মূল্য ধরে আজকে এই প্রসেসরটা পিসি বিল্ডে রেখেছি। যারা ফ্রাইডে অফার দেখবেন আগামীকাল, আমার মনে হয় যে কোনো বন্ধু এই প্রাইস করেছে কিনা আমাদের পক্ষ থেকে আমি জানি না, বাট আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভালোবেসে AMD Ryzen 5 5600G 12,200 টাকা মূল্য ধরে আজকে অফারে রাখতে, এবং রেখেছিও আপনাদের জন্য। খুব সুন্দর একটা মাদারবোর্ড দিয়েছে, যেহেতু 5600Gর সাথে এই মাদারবোর্ডটা খুব ভালো যায়, ভালো পেয়ার হয়, এই জন্য বারে বারে আপনাদের সামনে এই মাদারবোর্ডটা নিয়ে আসি। কারণ এই মাদারবোর্ডটাতে মোটামুটি সব ধরনের ফেসিলিটিস আছে এবং বাজেটটা কিন্তু খুবই কম, 7,600 থেকে 700 টাকার মধ্যে যেহেতু এই মাদারবোর্ডটা পাওয়া যায়। নিশ্চয়ই আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন মাদারবোর্ডটা MSI B450 Pro Max এই মাদারবোর্ডটা অফারে রেখেছি। গ্লোবাল ভার্সন অরিজিনাল মাদারবোর্ড হবে, 3 বছর ওয়ারেন্টি থাকবে। 7,600 থেকে 700 টাকার মধ্যে আপনার এই মাদারবোর্ডটা ফুল পিসি বিল্ডের সাথে পেয়ে যাবেন, এবং প্রয়োজনীয় M.2 স্তর, 2টা HDMI এবং DP পোর্ট থাকবে, এবং 5600Gর সাথে ওয়ান অফ দ্য বেস্ট বোর্ড হবে। আর আপনাদের কথা চিন্তা করে আমি MSI B450 Pro Max এই মাদারবোর্ডটাতে টোটাল অফারটা আপনাদের সামনে নিয়ে আসছি। খুব সুন্দর একটা র্যাম দিয়েছি, OCPCর র্যাম সবাই খুবই পছন্দ করেন। OCPCর এক্সট্রিম 8GB 32 মেগাহার্টসের DDR4 একটা গেমিং র্যাম আজকে অফারে রেখেছি। বাজারে 32 মেগাহার্টসের ওয়ান অফ দ্য বেস্ট র্যাম হবে 8GBর। সুন্দর একটা ব্ল্যাক হিটসিং সহ এই র্যামটা রেডি করা আছে। 2300 থেকে 2350 টাকার মধ্যে এই র্যামের প্রাইসটা হবে, এবং অফিসিয়াল একটা র্যাম হবে। পারফরমেন্স অনেক ভালো, কমপ্লেন নাই বললেই চলে। আমরা প্রচুর র্যাম ইউজারকে দিচ্ছি, কোনো কমপ্লেন নাই। OCPCর এক্সট্রিমের 8GB 32 মেগাহার্টসের DDR4 এই র্যামটা আজকে অফারে রেখেছি আপনাদের জন্য, সাথে লাইফ টাইম অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন এই র্যাম থেকে। খুব সুন্দর এটা NVMe দিয়ে আজকে অফারটা নিয়ে আসছে আপনাদের সামনে। বারে এই NVMeটা আপনাদের সামনে আনি, এই জন্য বাজারে 256GB যত NVMe পরিচিত ব্র্যান্ড আছে সবগুলোর প্রাইস অলমোস্ট 3,300 টাকা হয়ে গিয়েছে, বাট PNR NVMe প্রাইসটা কিন্তু এখনই আপনাদের নাগালের মধ্যে আছে। 2550 টাকার মধ্যে আপনারা NVMe প্রাইসটা পেয়ে যাবেন। PNR CX1031 এই মডেলের 256GB একটা NVMe আজকে অফার রেখেছি। 5 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল একটা NVMe হবে, পারফরমেন্স অনেক ভালো, এবং অরিজিনাল অফিসিয়াল স্মার্ট হোলোগ্রাম সহ আপনারা NVMeটা পেয়ে যাবেন। আর আপনাদের সবার কথা বিবেচনা করে, পারফরমেন্সের কথা বিবেচনা করে আজকে আমি বেস্ট একটা NVMe PNR দিয়ে অফারটা আপনাদের সামনে নিয়ে আসছি। খুব সুন্দর একটা কম্পিউটার কেস দিয়েছে। আসলে যেহেতু বাজেটটা 36,500 টাকা করেছি, আলাদা পাওয়ার সাপ্লাই এবং কম্পিউটার কেস আলাদা করে রাখি না, এই জন্য ইনবিল পাওয়ার সাপ্লাই সহ এটা কম্পিউটার কেস নিয়ে আসছি। ভেলোটোপে BT-M200W এই মডেলের মাইক্রোসেটের কম্পিউটার কেস আজকে অফারে আপনাদের জন্য পছন্দ করেছি। ইনবিল রিয়াল 200 ওয়াটের ব্ল্যাক পাওয়ার সাপ্লাই সহ এই কম্পিউটার কেসটা রেডি করা আছে। পাওয়ার সাপ্লাই 2 বছর ওয়ারেন্টি থাকবে, রিয়াল 200 ওয়াটের পাওয়ার সাপ্লাই হবে, এবং 3টা RGB ফ্যান সহ এই কম্পিউটার কেসটা আপনারা পেয়ে যাবেন। এবং আপনাদের জন্য ওয়ান অফ দ্য বেস্ট কম্পিউটার কেস হবে এই বাজেটে। 3500 টাকার আশেপাশে আপনারা এই কম্পিউটার কেসটা পেয়ে যাবেন, 3টা RGB ফ্যান সহ। আর ভেলোটোপের M200W হোয়াইট মাইক্রোসের এই কম্পিউটার কেসটা এই অফারে রেখেছি। খুব সুন্দর একটা মনিটর দিয়েছি, যেহেতু আমি হোয়াইট একটা কম্পিউটার কেস রেখেছি, মনিটরটা হোয়াইট রেখেছি, কারণ অনেকে এই মনিটরটা এখন চাচ্ছেন, প্রচুর পিসি ইউজারকে দিচ্ছে এই মনিটর দিয়ে। রিলাইসিসের 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্টজ একটা মনিটর আজকে অফার রেখেছি। 2 বছর ওয়ারেন্টি থাকবে, অফিসিয়াল একটা মনিটর হবে। 7,400 থেকে 500 টাকার মধ্যে মনিটর প্রাইসটা পেয়ে যাবেন। হোয়াইট একটা 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্টজের মনিটর হবে, এবং লুকসটা খুবই সুন্দর, স্লিম একটা মনিটর হবে। আর রিলাইসিসের 22 ইঞ্চি বর্ডারলেস 75 হার্টজের এই মনিটরটা অফার রেখেছি।
ভালো একটা হোয়াইট মোড হবে, আপনি নিশ্চিন্তে এই মোডতে পিসফিল করতে পারেন, আপনার সবটুকু চাহিদা এই মোডও আপনাকে পূরণ করে দিবে, সাথে 2 বছর অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। কিবোর্ড মাউস এটা কম্বো সেট দিয়েছি আউলার 3061, এই মডেলের কিবোর্ড মাউস এটা হোয়াইট গেমিং কম্বো সেট দিয়েছি, যেহেতু কম্পিউটার কেস এবং মোটরটা হোয়াইট রেখেছি এই জন্য আমি কিবোর্ড মাউসটা হোয়াইট দিয়েছি। 1 বছর ওয়ারেন্টি থাকবে, 1000 টাকার আশেপাশে আপনারা এই কম্বো সেটটা পেয়ে যাবেন, এবং ভালো একটা কিবোর্ড মাউসের হোয়াইট কম্বো সেট হবে 1000 টাকার মধ্যে। বন্ধুরা, যাদের বাজেট 36,500 টাকা, আপনাদের পছন্দের, যাদের স্বপ্নে একটা প্রসেসর থাকে AMD Ryzen 5 5600G, তাদের জন্য, তাদের কথা চিন্তা করে আমি 36,500 টাকা দিয়ে AMD Ryzen 5 5600G দিয়ে টোটাল অফারটা নিয়ে আসছি আপনাদের সামনে। 12,200 টাকা মূল্য ধরে প্রসেসরের। যারা এই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখে এই কোম্পানিগুলো পছন্দ করবে, নিশ্চিন্তে চলে আসবে পিসি বিল করার জন্য। আর সরাসরি হলে শোরুম না আসতে পারলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কন্ডিশনে কুরিয়ারের মাধ্যমে যে কোনো ধরনের কম্পিউটার অ্যাক্সেসরি অর্ডার করতে পারেন, আমরা অর্ডার পেয়ে আপনার কাছে আপনার পছন্দের জিনিসটা পৌঁছে দিব। বন্ধুরা, সবাই অনেক ভালো থাকবেন। যারা ইউনিভার্স টেকনোলজি 2.0 ভিডিও দেখেন এখনও সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন, তাহলে অনেক নতুন নতুন ইনফরমেশন আপনার সামনে চলে যাবে, আপনি দেখে অনেক উপকৃত হবেন। সবাই অনেক ভালো থাকবেন। খোদা হাফেজ।